হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে করব লাঞ্চ, কিন্তু দেখতেই পাচ্ছ বেশ সুন্দর একটা শৌখিন জায়গায় আমরা চলে এসেছি। আজকে চলে এসেছি বেলে পোলের কাছে, খুবই ছোট্ট আর কিউট একটা রেস্টুরেন্ট। এসি আছে আর সুন্দর বেশ দু চারটে বসার টেবিলও আছে। তো আমরা আজকে সেখানেই চলে এসেছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে সানশাইন রেস্টুরেন্ট। অনেক ভ্যারাইটি আছে, দেখতে ছোট হলে কি হবে, কিন্তু অনেক ভ্যারাইটি আছে খাবার দাবারের। আর আজকে আমরা যেহেতু দুপুরে খাবো ভেতো বাঙালি, তাও আবার রেস্টুরেন্টে, ফ্রাইড রাইসের থেকে আমরা বেশি বিরিয়ানিটাই প্রেফার করি। তো সেই জন্য আজকে আমরা নিয়ে নিয়েছি চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি বলেই আবার কেউ মুখ সেটকেও নি, শুধু চিকেন বিরিয়ানি নয়, এখানে দেখো কি কি দিয়েছে। একটা এত বড় দেখো চিকেন দিয়েছে, মানে বুঝতে পারছো একটা চিকেনকে চারটে টুকরো করলে যেই পিসগুলো হয় সেই পিস দিয়েছে। একটা খুবই বড় আলু দিয়েছে, আর আলুটা একদম মাখনের মতন সেদ্ধ হয়েছে। তার সঙ্গে দিয়েছে ডিম, আর দিয়েছে স্যালাড, শসা আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর দিয়েছে ঠান্ডা জল। টোটাল এই খাবারটা আমার দাম পড়েছে 150 টাকা। তো আমার কাছে মনে হয় খাবারটা খুবই ভালো। আর আমি তো মহা খাদক, আমি অনেকটাই খেতে পারি, সেই জন্য এই বিরিয়ানিটা আমার একার জন্যে যথেষ্ট। মানে পেট কেন গলা অবধি ভরে যাবে। আর যারা তোমরা অল্প খাও তারা এটা আরামসে শেয়ার করতে পারবে, কারণ যা চালের পরিমাণ আছে, মাংসের যা বড় পিস আছে, আর আলুটাও তোমরা দেখলে অনেকটাই বড়। আর আলুটা কিন্তু বড় বলে ভেবো না যে কাঁচা বা আধ কাঁচা আছে বা সেদ্ধ হয়নি বা মশলাপাতি ঢোকেনি, সব কিছুই কিন্তু পারফেক্ট ছিল। হ্যাঁ, বিরিয়ানিটা কিন্তু লাইট খেতে ছিল, খুব স্পাইসি ছিল না বা খুব অয়েলি ছিল না, আমার জন্যে একদম পারফেক্ট ছিল। আর বলো তো তোমাদের কে কে বিরিয়ানি ভক্ত, আর তোমরা কে কে ফ্রাইড রাইস আর চিলি চিকেন ভক্ত। ফ্রাইড রাইস আমার রেস্টুরেন্টের অতটাও ভালো লাগে না, কেন আমি বলতে পারবো না। আমার বাড়ির ফ্রাইড রাইসই বেশি ভালো লাগে। বাড়িতে যেই রকম নানা রকম সবজি, তারপরে কাজু কিশমিশ দিয়ে বেশি করে ঘি দিয়ে বানানো হয়, সেই ফ্রাইড রাইসই বেশি পছন্দ। আর আমার চ্যানেলটাকে তোমরা যারা যারা দেখছো, আমার রিকোয়েস্ট তোমরা একটুখানি সাবস্ক্রাইব করো, লাইক করো, আর ভিডিওটা যদি পারো তো, যদি ভালো লাগে তো শেয়ারও করো। আমি আরও একটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। কারণ বিরিয়ানি খাওয়ার পরে, মানে রিচ খাবার খাওয়ার পরে একটু যেন কোল্ড ড্রিঙ্কস খেতে মন চায়। তো সেই জন্য একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়াটা দেখতেই পাচ্ছ আমি অলমোস্ট কমপ্লিট করেই ফেলেছি। আমি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাই, আর এটা প্রত্যেকেরই করা উচিত। কারণ একটু আগে দেখছিলাম আমাদের পাশের টেবিলে মানে বিরিয়ানি নিয়েছিল, তারা মানে অর্ধেকের বেশি নষ্ট করেছে। খুবই খারাপ ব্যাপার, এখন কত লোক খেতে পায় না বা দুটো ভাতের জন্য কত কষ্ট করতে হয়, তারা নষ্ট করেছে। যদি না খেতে পারতো পার্সেল করিয়ে নিয়ে যাওয়া যায়, কিন্তু এভাবে নষ্ট করাটা উচিত নয় আমার কাছে মনে হয়। ভিডিওটাকে আর বড় করব না, খাওয়াও কমপ্লিট। আর এই তো আমি একটা কোকোকোলা নিয়ে নিয়েছিলাম, সেই কোকোকোলা খাওয়াও কমপ্লিট। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততদিনের টাটা।